এই দেখুন বন্ধুরা কত বড় সেই হাঁড়িটা নিয়ে চল সেই হাঁড়িটা জল হাইরে থাকে ফেলে থাক মানে বুড়োটা জাল লাও না একটা জাল এই যে একটা জালি কাট জাল বন্ধুরা এই শোল মাছটা ধরবো আমি অনেকক্ষণ ধরে ওকে ছুটাচ্ছে ধরতেই পারছি না ধরে ফেলেছি জালটা নিয়ে যা তো ওখানে দেখুন কত ছোট মাছ পড়েছে প্রায় 2-3 কিলো হয়ে যাবে ওইদিকে এখনো প্রচুর এরকম ছোট মাছ আছে আর বাচ্চাগুলো এত চিৎকার করছে আর দেখুন এই একটা শোল মাছ এই বাবারে ধরে নাও বন্ধুরা আমি প্রায় 45 মিনিটের মতো মাছ ধরেছি প্রচুর ফাঁক আছে এখনো বাচ্চাগুলো ওদিকে মাছ ধরছে আপনাদেরকে দেখাবো কি কি মাছ পেয়েছে আর এইটুকু পুকুর হলে কি হবে পুকুরটা প্রচুর মাছ আছে ওরে বাবা রে বাবা রে এই যে এই মাছগুলো আমি ধরেছি একদম পাকা কই আর এই যে বুড়ো শোল গায়ের রংটা দেখুন শোল মাছটার একদম বহু পুরনো দিনের শোল মাছ এটা এই দেখুন প্রচুর ছোট মাছ পড়েছে এই দেখুন এরকম এখনো অনেক মাছ ধরা চলছে ওইদিকে দেখুন এটা একদম বুড়ো শোল মানে বহু পুরনো দিনের শোল মাছ এটা একদম পাকা আজকে আমি এই শোল মাছটারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব আর ছোট মাছগুলো আরে বাড়িতে সব খাওয়া হয়ে যাবে মাছটা অনেকক্ষণ ধরা হয়ে গেছে মাছটা একটু নেতিয়ে গেছে কিন্তু জলে ছাড়লে আবার শুরু করে দেবে লাফানো এই শোল মাছটার ওজন বন্ধুরা প্রায় 1.5 কিলোর বেশি আছে শীতকালে সব পুকুরেরই জল কমে যায় আর বেশিরভাগ পুকুরের জল ছেঁচা হয় তখন পুরনো সব মাছগুলো পাওয়া যায় এইগুলো কিছুতেই ভর্তি জল থাকলে ধরা যায় না ছটফটই করে শোল মাছের কম কাটা বলে অর্জুন শোল মাছ খেতে খুব ভালোবাসে আমি নিজেই খাই গেল মাছটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি 1 2 3 4 5 6 7 8 মাছটা 8 পিস হয়েছে মাছের মধ্যে দিয়ে দেব লবণ হলুদ গুঁড়ো আর এখানে আমি আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটেছি আর ফুলকপিগুলো এই সাইজের করে কেটে নিয়েছি তেল গরম হয়ে গেছে মাছগুলো ভেজে নেব মাছগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি তুলে নেব আলু আর ফুলকপি ভাজা হয়ে গেছে তুলে নেব ওই একই তেলে দিয়ে দেব গোটা জিরে আমি শুধু গোটা ধনে শুকনো লঙ্কা আদা পেঁয়াজ সব মশলাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি ঢেলে নেব এবার আমি এগুলো ঠান্ডা করে শিলনোড়ায় বেটে নেব আপনারা মিক্সিতেও করে নিতে পারেন এইগুলো ঠান্ডা হয়ে গেছে বেটে নেব আমি কত বেশি মরতে তেল গরম হয়ে গেছে তেলের মধ্যে টমেটো কুচি দিয়ে দেব টমেটোর উপরে লবণ দেব
টমেটোর ওপরে লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মশলাটা দিয়ে দেব। এবার দেব হলুদ গুঁড়ো। মশলাগুলো খুব ভালো করে কষে নেব। এবার দেব গরম মশলা গুঁড়ো, অল্প একটু জল দেব। মশলাগুলো খুব ভালো করে কষে নিয়েছি। আলু আর ফুলকপিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেব। মশলার সঙ্গে আলু আর ফুলকপি একটু ভালো করে কষে নেব। এবার দিয়ে দেব জল। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা এই রেসিপিটা হয়ে গেছে, ঢেলে নেব। আস্তে বাবাই, ছাড় ছাড়, গোলা ছাড়, গোলা ছাড়, গোলা ছাড়। হয়ে গেছে তোমার? আমি, দিদি আর অর্জুন তিনজনে মিলে খেতে বসে পড়েছি। গরম গরম ভাত, আলু ফুলকপি আর শোল মাছের ঝাল দিয়ে ভাত খাবো। ঝাল। দিদিও মাছ ধরছিল পুকুরে, কিন্তু পরে এসেছে। এই দেখ, আমাকে ওটা না, এটা বড়, এটার কাঁটা কম হবে রে পাগল। আচ্ছা নাও খাওয়া শুরু করো। আমরা খাওয়া দাওয়া শুরু করছি। টেস্টি গন্ধ, গন্ধে কি পেট ভরে গেল? ও মাখি দাও না। মাখি দেবো? বন্ধুরা এই রেসিপিটা একটু গরম গরমই ভালো লাগে খেতে। এই ওরকম করিস না, ধর। ফুলকপিটা আর মাখালাম না, আলুটা মেখে দিয়েছি। দিদি আগেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ফাটাফাটি হয়েছে। টেস্টি টেস্টি, আমার টেস্টি টেস্টি। অসাধারণ হয়েছে বন্ধুরা এই রেসিপিটা। আর এত বড় শোল মাছ সবসময় পাওয়া যায় না। বড় শোল মাছ দিয়ে এই রেসিপিটা তো দারুণ লাগে। আপনারা এত বড় শোল মাছ না পেলেও ছোট শোল মাছ দিয়েও করতে পারেন। তাছাড়া কই, শিঙি, মাগুর মাছ দিয়েও করতে পারেন, ভালো লাগবে। অন্যরকম স্বাদের একটা রেসিপি। দেখো, হেভি টেস্টি, হেভি টেস্টি আছে। খেয়ে নাও। এত সুন্দর লাগছে, আর তরকারিটাও খুব ভালো হয়েছে। বন্ধুরা আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার অনেক ভিডিও ছাড়া আছে, কিন্তু অনেকেই বলে ভালো লাগে, আবার অনেকেই আমার কিছু ভুল হলে বলে, সেগুলোও খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা স্পেশালি মাছ ধরাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করবে, জানাবেন। এই রকম ভিলেজ স্টাইল নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। আর সবার আগে আমার ভিডিও দেখার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখতে হবে। যা খেয়েছি পেট ভর্তি হয়ে গেছে, আর খাবো না।